ওটাই দেখাবো নদীতে কি কি মাছ হয় তোমাদের। ব্যাক সাইডটা আমি দেখাবো। আর এই যে ধান ক্ষেতটা কত সুন্দর গন্ধ ছাড়ছে, সামনে দিয়ে হাঁটছি তো। উফ। আর এই যে সাথে আছে আমার বন্ধু ভাই, দেখতে পাচ্ছ। আর পেছনে আছে আমার সবুজ ভাই। এ তো মেয়ে দেখতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে হাত ফাত পুরো একদম ছিলে নিয়েছে। তো এবছর বন্যায় নদীতে জল হয়ে পুরো সব ধান টান সব নষ্ট হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা এবারে। তো এই যে কাকা একটা এখানে কাঠ খুঁজে পেয়েছে। বর্ষার সময় সব গাছপালা ভেঙে চলে আসে বন্যার সময়, তো সেই সব ভেসে ভেসে নদীর বালির সাথে চলে আসে মিশে। তো এই যে এখানে যেমন একটা পেয়েছে জলের মধ্যে, ওই যে ওপরে যেগুলো রাখা আছে ওগুলো সব ভেসে এসেছে, অনেক গাছপালা সব ভেসে আসে। তো সেইগুলোই এরা রাখে সব তুলে তুলে খুঁজে খুঁজে, পরে এগুলো জ্বালানি হিসেবে কাজে লাগিয়ে দেয়।